আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সুন্দর একটা পিসি বিল্ড করলাম তন্ময়ের জন্য। তন্ময় আসছে ময়মনসিংহ গফুরগাঁও থেকে। কি কম্পোনেন্টে পিসিটা বিল্ড করলেন সেই বিষয়ে চলুন জেনে নিই। এখানে প্রসেসর হিসেবে আছে Ryzen 5 8500G একটা প্রসেসর। মাদারবোর্ড হিসেবে আছে MSI এর 650 MB মডেলের একটা মাদারবোর্ড। স্টোরেজ হিসেবে আছে 256GB একটা M.2 NVMe। র‍্যাম হিসেবে আছে টিমের DDR5 16GB একটা 8GB 6000 MHz এর র‍্যাম। পাওয়ার সাপ্লাই হিসেবে আছে 2 ফ্যান বিশিষ্ট একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই। কম্পিউটার কেস হিসেবে আছে আউরা ব্র্যান্ডের 3 ফ্যান বিশিষ্ট চমৎকার একটা কম্পিউটার কেস এবং মাউস কিবোর্ড আছে একটা 8GB হোয়াইট কম্বো প্যাক এবং মনিটর হিসেবে আছে দাওয়া ব্র্যান্ডের 100 হার্টজের একটি বর্ডারলেস মনিটর। এই টোটাল পিসি আমাদের কাছে তন্ময় বিল্ড করার জন্য তন্ময় এবং তন্ময়ের বড় ভাইকে অনেক অনেক ধন্যবাদ।